দিন আগের কথা। এক জঙ্গলে বাস করত এক ছোট্ট মজার হাতি। তার নাম ভুলু। ভুলু কল্পনা আর বাচ্চামি ভালোবাসে। ভুলু একদিন আকাশের দিকে তাকিয়ে দেখল পাখিরা আকাশে উড়ছে দল বেঁধে, আর একটি ফুলে প্রজাপতি উড়ে এসে বসল। এই সব দেখে ভুলুর আকাশে উড়ার ইচ্ছে হলো। সে প্রজাপতিকে বলল, ও প্রজাপতি বন্ধু, তুমি আমাকে আকাশে উঠতে শেখাবে? প্রজাপতি এই কথা শুনে তো অবাক। প্রজাপতি বলল, আরে বোকা ভুলু, তোমার তো আমাদের মতো হালকা শরীর আর সুন্দর ডানা নেই, তুমি কিভাবে উড়বে? প্রজাপতির কথা শুনে ভুলু মন খারাপ করলো। কিন্তু ভুলু তো হাল ছাড়বার লোক নয়। সে জিদ করলো সে আকাশে উড়েই ছাড়বে। যেমন ভাবনা তেমন কাজ। ভুলু বাগানের দিকে পাখা খুঁজতে চলে গেল। তারপর বোকা ভুলু কলা পাতা দিয়ে পাখা তৈরি করলো। পাখা তো তৈরি হলো, এবার উড়ার পালা। ভুলু গেল ছোট একটি পাহাড়ের উপর। লাফ দিয়ে আকাশে উঠবে কিছু না ভেবি বোকা ভুলু দিল দোচোখ বন্ধ করে লাফ। চোখ খুলতে চিটপটাং, গাছের ডালে টুনু বানর। ভুলুর কাণ্ড দেখে তো হাসতে হাসতে শেষ। ভোলু, তুমি তো হাতি, তুমি কি আর পাখির মতো উঠতে পারো? এমনিতেই ব্যথায় দাঁড়াতে পারছে না ভুলু, তার উপর টুনুর কথা শুনে তো আরো মন খারাপ করলো। হঠাৎ ভুলুর কিছুটা পেছনে একটি গাছে বর্জ্য পড়ল। টুনু বানর ভয়ে কি করবে বুঝতে না পেরে গাছের ডালে লাফালাফি করা পাখির ছানাকে উদ্ধার করার জন্য লাফ দিল। কিন্তু আগুনের এতই তাপ যে টুনু বানর ফিরে আসতে বাধ্য হলো। ভুলু ভাবল বসে থাকলে চলবে না, কিছু একটা করতে হবে আমার। ভুলু দিল এক ছুট। এক ছুটে সে নদীর তীরে পৌঁছে গেল। নদীতে সুর দাবিয়ে পানি নিতে শুরু করলো। পানি ভরে ভুলু চলল বনের সবাইকে বাঁচাতে। ভুলু তার সুরে ভরা পানি আগুনে ছাড়তে লাগলো, যেন মনে হচ্ছে কোনো দমকল কর্মী হাজির হয়েছে। মুহূর্তেই আগুন নিভে গেল। ধন্যবাদ ভুলু দাদা, তুমি না থাকলে আজ আমার কি হতো? টুনু বানর খুশিতে ভুলুকে বলল, দেখলে ভোলু, পাখিরা আকাশে উঠতে পারলেও তোমার মতো এত জল দিয়ে আগুন নেভাতে পারে না। তোমার ওই লম্বা শুরুটাই হলো তোমার জাদুকরী ক্ষমতা। বনের সবাই ভুলুর সুরের জাদু দেখে ভুলুকে নিয়ে